টাকা, টাকার গন্ধটা কিরে ভাই? টাকার লাগে সবাই পাবো। টাকা আছে, তুমি না চাইতে সম্মান পাবা। এই সমাজে তুমি একজন প্রতিষ্ঠিত লোক, তুমি যতই মিথ্যা বলো, যতই অন্যায় কাজ করো, তোমার টাকা আছে, তোমার দাম আছে ভাই, বলা লাগবে না। এক মায়ের 3 সন্তান, তিনটাই প্রবাসী। কিসের লাইগা? ভালোবাসার মনে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বাবা মা সবাই ত্যাগ করে দূর প্রবাসী থাকতেছে। সেজন্য টাকার লাগে, সব কিছু স্যাক্রিফাইস করতে হয় টাকার লাগে। আমরা ছেলে মানুষ, বুঝলাম মেরে যান। একটা ছেলে মানুষের জীবন অত সহজ না। ছেলে মানুষের জীবনটা বড় অদ্ভুত, কোনো ফুলসজ্জা সাজানো বিছানো নয়। একটা ছেলে জন্ম হওয়ার পর সেটা বুঝতে পারে আমায় প্রতিষ্ঠিত হতে হবে, ফ্যামিলিকে দেখতে হবে, একটা মেয়ের যোগ্য পাত্র হতে হবে। উপর দিকে একটা মেয়ে 13 থেকে 15 বছর হলে সে এটা বুঝতে পারে আমার সাদা চামড়া কোনো স্পট করা যাবে না। একটা সুদর্শন, স্মার্ট, হ্যান্ডসাম একটা প্রতিষ্ঠিত ছেলেকে বিবাহ করা। আর একটা মেয়ের যোগ্য পাত্র হওয়ার জন্য আমরা অনেক কিছু করি ভাই, অনেক কিছু স্যাক্রিফাইস করি টাকার জন্য।